যুদ্ধবিধ্বস্ত লেবাননকে যুদ্ধবিমান বিক্রিতে সায় দিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকার। শুক্রবার আমেরিকার বিদেশ দপ্তরের এক প্রেস বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। $10 কোটি চুক্তি অনুযায়ী লেবাননকে A-29 সুপার টুকানো যুদ্ধবিমান এবং তাতে ব্যবহৃত অস্ত্র ও যন্ত্রাংশ সরবরাহ করা যাবে বলেই ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। হিজবুল্লাহ জঙ্গিদের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে গত 2.5 বছরে লেবাননের বিস্তীর্ণ এলাকাকে কার্যত ধ্বংসস্তূপে পরিণত করেছে ইসরায়েল। ইরানপন্থী শিয়া সশস্ত্র গোষ্ঠীর ঘাটের পাশাপাশি রাজধানী বেইরুটের অসামরিক এলাকা এবং লেবানন সেনার শিবিরেও নির্বিচারে ক্ষেপণাস্ত্র ও বিমান হানা চালিয়েছে তেল আভিভ। এই পরিস্থিতিতে ইসরায়েলের পড়শি পশ্চিম এশিয়ার দেশটিকে সামরিক সাহায্যে ট্রাম্পের অনুমোদন তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন অনেকে। গত নভেম্বরে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে সংঘর্ষ বিরতি চুক্তি হলেও দক্ষিণ লেবাননের বেশ কিছু এলাকা এখনও দখলে রেখেছে বেঞ্জামিন নেতানিয়াহুর বাহিনী। পেন্টাগন জানিয়েছে, দক্ষিণ লেবাননে মোতায়েন লেবানন ফৌজ গত নভেম্বর মাস থেকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে হওয়া যুদ্ধবিরতি কার্যকরের লক্ষ্যে কাজ করছে। যুদ্ধবিমান চুক্তি সেই প্রচেষ্টার সহায়ক হবে। ব্রাজিলে নির্মিত A-29 সুপার টুকানো বিমানগুলি মূলত কম দূরত্বে হামলা চালানো এবং নজরদারির কাজে ব্যবহৃত হয়। মার্কিন সংস্থা সিয়েরা নেভাদা কর্পোরেশন ওই যুদ্ধবিমান এবং সংশ্লিষ্ট অস্ত্র ও যন্ত্রাংশ সরবরাহ করবে লেবাননে। হাই নিউজ নেটওয়ার্ক।